হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা, তার উপরে একটু মেঘলা মেঘলা আকাশ। এই মেঘলার জন্য বাতাস, মেঘলা যেমন অনেক বাতাস, এটার জন্য অনেক বেশি ঠান্ডাটা পড়ে। এই গাছটা একটা সুন্দর জিনিস, পাখি বাসা বেঁধে আছে। এই পাখিগুলো হলো বাংলাদেশে যে শালিক পাখির মতো দেখতে কিছুটা, বাট এদের সাইজটা একটু মোটামুটি বড়, কবুতরের সাইজটার মতো। এই এরিয়াটা পুরোটা একটা পাহাড়ের উপরে, পাহাড়ি এরিয়া। পাহাড় কেটে কেটে এটা বানানো। আর এটার নিচে এটার নিচে রেল লাইনের ব্যবস্থা। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হলো সোজা চলে গেলে হলো বাসের জন্য। আর যদি আমি ডান দিকে যাব, আমি এখন ডান দিক দিয়ে যাব, ট্রেনে করে যাব। ওইটা হলো ট্রেনের রাস্তা। আর এখানে ম্যাক্সিমাম ট্রেনই আন্ডারগ্রাউন্ডে। প্রচুর মেঘলা হয়ে আছে, কবুতরগুলা গাছের মধ্যে। এটা হলো বাজার, একটা ছোট, বাংলাদেশে যেমন বাইরে বাজার বসে ওই টাইপের, খুব ফ্রেশ পাওয়া যায়। এখানে মোটামুটি অন্য যেসব মার্চেন্টাল লিডের ওইখান থেকে একটু দামটা একটু কমে পাওয়া যায়।
ট্রেনটা চলে আসছে। বৃষ্টি পড়তেছে এখন। Det är så kul!